রাফালে ফাইটার এয়ারক্রাফট বর্তমানে কেন চীনের জন্য একটা চিন্তার বিষয়, তার অনেক কারণ আছে। আমি কারণগুলো বলি, কারণ আমি কারণগুলো সম্বন্ধে জানি। একটা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাপারে কিছু বলতে গেলে সামান্য কিছু হলেও সেই সম্বন্ধে জ্ঞান থাকা প্রয়োজন, আর আমি একটু হলেও সেই সম্বন্ধে জ্ঞান রাখি। সেই কারণে বলে থাকি, রাফেলে ফাইটার জেটের সংখ্যায় কম হলেও এটা চীন এবং পাকিস্তানের জন্য একটা দুঃস্বপ্ন। তার একটি কারণ আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ারও করবেন। হে গাইস, আমি ইশানু, আর আপনারা দেখছেন বাংলার ডিফেন্স আপডেট ও অ্যানালাইসিসের ভরসাযোগ্য ইউটিউব চ্যানেল, যার নাম লেটেস্ট ডিফেন্স নিউজ। আপনারা সবাই জানেন, ভারত 2016-তে ফ্রান্সের সাথে 36টি রাফেলে ফাইটার জেট কেনার ডিল সাইন করেছিল। বর্তমানে বিরোধী পক্ষ বলছে যে রাফেলেতে ঘোটালা হয়েছে। ভারতে কিন্তু সেই ঘোটালা ক্লিনচিট পেয়ে গেছে, কিন্তু ফ্রান্সে শেরপা নামক একটি এনজিও রাফেলে নিয়ে কেস করেছে। আর এই শেরপা এনজিও আল জাজিরা দ্বারা ফান্ডেড একটি এনজিও। আমি এমন কেন বলছি, তার পিছনে কারণ আছে। চীন প্রথম থেকেই চাইতো না রাফেলের মতো ফাইটার জেট ভারতে আসুক। সেই কারণে কংগ্রেস সরকার কিন্তু ডিল করতে পারেনি, কিন্তু বর্তমানে অল্প সংখ্যক হলেও এসেছে। চায়না কিন্তু কখনোই চাইতো না বা চায় না যে আরও বেশি সংখ্যায় রাফেলে ভারতে আসুক। সেই জন্য বিভিন্ন কারণে রাফেলের ডিলকে স্ক্যাম বলে একটা খারাপ প্রভাব তৈরি করতে চেয়েছে। রাফেলে ফাইটার জেট এমন একটা জেট যার এখনও পর্যন্ত কিন্তু খারাপ দিক সামনে আসেনি। যে ফাইটার জেটের সাথে এক্সারসাইজ করানো হয়েছে সেখানে কিন্তু ভালো ফল করেছে। ইভেন ডগ ফাইটে মাস্টার যে ফাইটার জেটকে মানা হয়, সেই F-22 র্যাপটরকেও পর্যন্ত ফ্রেঞ্চ রাফেলে হারিয়ে দিয়েছে। ভিডিও এবং আর্টিকেল সব কিন্তু গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, আমাকে আর সেই সম্বন্ধে কিছু বলতে হবে না। রাফেলে ফাইটার জেটের সব থেকে শক্তিশালী দিক হলো ওর স্পেকট্রা সিস্টেম আর ভিভিআর রেঞ্জের যে মেটেওর মিসাইল আছে সেইটা। রাফেলেতে লাগানো স্পেকট্রা সিস্টেমের দাম সমস্ত রাফেলে ফাইটার জেটের যা দাম তার 30%। মানে বুঝতে পারছেন স্পেকট্রা সিস্টেমে কতটা আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। কারণ যত বেশি চিনি দেবেন মিষ্টি তো তত বেশি হবে, তাই না? কম খরচ করে কেউ যদি বলে আমি অনেক অত্যাধুনিক জিনিস তৈরি করে ফেলেছি, সেটা সম্ভব না। উদাহরণ দেখুন, চায়না তার শো কল্ড 5th জেনারেশন ফাইটার জেটে যত ভালো কাউন্টার মেজার সিস্টেম ব্যবহার করুক না কেন, রাফেলেতে লাগানো স্পেকট্রার ধারে কাছে কিন্তু যেতে পারবে না। মিডল ইস্টের একটি দেশ হচ্ছে মিশর, যে দেশ ভ্যারাইটি রকমের ফাইটার জেট ব্যবহার করে। আমেরিকান, ইউরোপিয়ান, রাশিয়ান সব ধরনের ফাইটার জেট কিন্তু তারা ব্যবহার করে। আমেরিকা তৈরি F-16, রাশিয়া তৈরি MiG-29, Su-35, ফ্রান্সে তৈরি মিরাজ 5, মিরাজ 2000 এবং রাফেলে তারা ব্যবহার করে। 2015 সালে 24টি রাফেলে কেনার ডিল সাইন করেছিল তারা। তারপর রিসেন্টলি আরও 30টির মতো রাফেলে ফাইটার জেট অর্ডার করেছে তারা। মিশর আবার রাশিয়া তৈরি Su-35ও কিন্তু অর্ডার করেছে, যার কিছু সংখ্যক ইজিপশিয়ান এয়ারফোর্সে সার্ভিসে আছে। তো যখন তোমার কাছে নানা রকমের ফাইটার জেট থাকে, তুমি নিশ্চয়ই তাদের মধ্যে ওয়ার এক্সারসাইজ অনুষ্ঠিত করবে। কি করবে? তো কোন ফাইটার জেট কতটা ক্যাপাবল সব কিছু জানতে চাইবে। তো রিসেন্ট খবর অনুযায়ী ইজিপশিয়ান এয়ারফোর্সের Su-35 এবং তাদের কাছেই থাকা রাফেলে ফাইটার জেটের মধ্যে একটি ওয়ার এক্সারসাইজ অনুষ্ঠিত করেছিল তারা। তো এই এক্সারসাইজে ইজিপশিয়ান এয়ারফোর্সের রাফেলে ফাইটার জেট তার স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের মাধ্যমে ইজিপশিয়ান এয়ারফোর্সের Su-35কে 100 কিলোমিটার দূর থেকে জ্যাম করে দিয়েছিল। আপনারা জানেন Su-35-এ একটি পাওয়ারফুল র্যাডার ব্যবহার করা হয়, সেই র্যাডারকে জ্যাম করে দিচ্ছে। মানে বুঝতেই পারছেন স্পেকট্রা সিস্টেম কতটা পাওয়ারফুল। এটা ঠিক যে রাশিয়া সবসময় ডাউনগ্রেডেড জিনিস বিক্রি করে থাকে, তবুও Su-35 একটা ভালো ফাইটার জেট, তাতে ব্যবহার করা হয়েছে একটা অত্যাধুনিক শক্তিশালী র্যাডার। তো সেই র্যাডারকে জ্যাম করে দেওয়া চারটিখানি ব্যাপার না। এর সামনে মানে এই স্পেকট্রা সিস্টেমের সামনে J-20, J-11, J-10, J-16, J-17 টিকতে পারবে কি? পারবেই না। সেই কারণে কিন্তু চীনের এত ভয়। তারা বারবার বয়ান দিতে থাকে তারা রাফেলেকে কাউন্টার করবার ট্যাকটিক জেনে গেছে, তারা রাফেলেকে হারিয়ে দিয়েছে এটসেট্রা। আসলে এসব নিজেদেরকে সান্ত্বনা দেওয়া মাত্র। তো রাফেলের এরকম পারফরমেন্স দেখে ইজিপশিয়ান এয়ারফোর্স চাইছে তাদের কাছে যেন এরকম 100টির মতো রাফেলে ফাইটার জেট আসে ভবিষ্যতে। কিছু বছর পর আপনারা দেখতে পাবেন ইজিপশিয়ান এয়ারফোর্স আরও রাফেলে অর্ডার দিয়েছে, আর সম্ভবত সেটা রাফেলে ফাইটার জেটের F-4 ভ্যারিয়েন্ট হতে চলেছে। এটা ঠিক যে ভারতের কাছে 36টি রাফেলে আছে, সংখ্যাটা কম। চীনের 50টা J-20কে কাউন্টার করতে এই 36টা রাফেলের কিন্তু কাফি। বাদবাকিগুলোকে কাউন্টার করতে ভারতের Su-30 MKI,
MiG-29, MiRAS-2000 আর তেজসের মতো ফাইটার জেট আছে। একটা কথা মনে রাখবেন, চীন কিন্তু ভারতের সাথে তার সমস্ত ফাইটার জেট লাগাতে পারবে না। তুলনামূলকভাবে ভারত বেশি ফাইটার জেট লাগাতে পারবে। আমেরিকা চীনের আশেপাশেই 25টি F-22 র্যাপটর পাঠিয়ে দিয়েছে। অন্যদিকে জাপান আছে F-35 নিয়ে। এয়ার ব্যাটেলে চায়না কিন্তু এই সকল দেশের সঙ্গে কখনোই পারবে না। তো আমার মতে ভারত সরকারের আরও 36টি রাফেল ফাইটার জেট ডিল সাইন করা উচিত। তো এই নিউজটার সাথে সাথে আরও কিছু নিউজ যোগ করে দিই। তো এই মাসের শেষে আরও 4টি FOC কনফিগারেশনযুক্ত তেজস Mk-1 ফাইটার জেটকে ভারতীয় বায়ুসেনার হাতে হ্যান্ড ওভার করতে চলেছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। চাইনিজ ভোবু মিডিয়া রিসেন্টলি নতুন একটি স্টেটমেন্ট দিয়েছে গালওয়ান ক্লাস নিয়ে। আপনারা সবাই জানেন, যখন এই ক্লাসটা হয়েছিল চায়না স্বীকার করেনি যে তাদের কোনো সেনা মারা গেছে কি যায়নি, কিন্তু 1 বছর পর তারা স্বীকার করে যে 4 জন সেনা মারা গেছিল। গতকাল গ্লোবাল টাইমস আরও একটি রিপোর্ট করে যে তাদের 5 জন সেনা মারা গেছিল ওদিনকার। বলতে থাকুক, এভাবে আসল সত্য বের হতে কিছু বছর আরও লেগে যাবে। একটা কথা আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। তো দেখতে হবে চায়না কার সঙ্গ পেয়েছে। পাকিস্তানের সঙ্গ পেয়েছে, যারা নিজেদের সেনার বডি নিতে অস্বীকার করে, সময় সময় যারা রিপোর্ট চেঞ্জ করে, যেমন 3 জন পাইলট ধরা পড়েছিল, তারপর বলে 2 জন পাইলট ধরা পড়েছে, সন্ধে হতে না হতে বলে 1 জন পাইলট। তো এরকম মিথ্যা বলা তো শিখবেই, তাই না? যেখানে আমেরিকা কাউন্ট করে বলেছে 35 জনের মতো মারা গেছে, রাশিয়া রিপোর্টে বলছে 45 জন মারা গেছে, কিন্তু চায়না রিপোর্ট করছে যে 4 জন, তারপর সেটা 5 জন। তো দেখা যাক আর বাড়ে নাকি। তো ভারত সরকার লাদাখ রিজিয়নে আরও 4টি এয়ারপোর্ট তৈরি করতে চলেছে। সিভিল এবং মিলিটারি 2 ধরনের প্লেন এখান থেকে অপারেট করা যাবে। 4টি এয়ারপোর্টের জন্য সরকারের তরফ থেকে জায়গা দেখা হয়ে গেছে। এছাড়াও 37টির মতো হেলিপ্যাড তৈরির কাজ চলছে লাদাখ রিজিয়নে। ওই সমস্ত হেলিপ্যাড থেকে চিনুকের মতো হেভি লিফট হেলিকপ্টার অপারেট করা যাবে। 20 জুলাই থেকে রাশিয়ার মস্কোতে এয়ার শো অনুষ্ঠিত হতে চলেছে। তাতে ভারতীয় এয়ারফোর্সে যে অ্যারোনটিক্যাল টিম আছে না, সারং হেলিকপ্টার, তার পারফরমেন্স দেখাবে। এর জন্য সমস্ত টিম কিন্তু পৌঁছে গেছে রাশিয়াতে। এই মাসের পরের সপ্তাহে 27 জুলাই থেকে 29 জুলাইয়ের মধ্যে আফগানিস্তানের সেনা প্রমুখ মোহাম্মদ আহমদজাই ভারত সফরে আসছে। তার এই ভারত সফরে আলোচনার বিষয় আফগানিস্তানের সিকিউরিটি নিয়ে হবে আলোচনা। এছাড়াও মিলিটারি ইকুইপমেন্ট এবং প্ল্যাটফর্ম দিয়ে যাতে আফগান ফোর্সকে সাহায্য করে ভারত, সেই নিয়েও আলোচনা হবে। ভারত আফগানিস্তানকে লাস্ট কিছু বছরে 7টি হেলিকপ্টার দিয়ে সাহায্য করেছে, যার মধ্যে 4টি Mi-24 অ্যাটাক হেলিকপ্টার, 3টি চিতল হেলিকপ্টার। এছাড়াও আফগান ক্যাডেটদের এনডিএতে ট্রেনিং দেয় ভারত। তো এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।